তো আজকে একটা সুন্দর একটা ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা আমার চোখের সামনে পড়ে। তো যে জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছিল এবং তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। তো আজকে হয়েছে কি, আমি যখন উদয়পুর থেকে আগরতলা আসছিলাম তখন খুব বৃষ্টি পড়ছিল। তো তার জন্য আমি একটা দোকানের সামনে আশ্রয় নিয়েছিলাম এবং সেই দোকানের 2-3টা দোকান পরে একটা দোকান ছিল যেখানে কিছু লোক বসেছিল এবং তাদের মধ্যে ম্যাক্সিমামই দেখে বোঝা যাচ্ছে তারা মুসলিম। তো তারা চা খাওয়ার জন্য বা পান খাওয়ার জন্য তারা ওই দোকানে বসেছিল এবং তাদের চা অলরেডি অর্ডার দেওয়া ছিল। তখন ইন দ্য মিন টাইম একটা মহিলা ওই অটো থেকে নেমে এসে ওই দোকানে চেয়ারও ছিল প্লাস টুল ছিল বসার জন্য। তো ওই দোকানে এসে বসেছিল, অটো থেকে নেমে এসে বৃষ্টির জন্য ওই দোকানে এসে বসেছিল। তো তখন অলরেডি তাদের চা অর্ডার দেওয়া ছিল। যখন ওই মহিলাটা এসে বসেছে তখন যখন দোকানদার জিজ্ঞাসা করেছিল কত কাপ চা, তো তখন বলেছিল যে আমরা তো এতজন আছি, এতটা চা প্লাস এই দিদির জন্য চা একটা দাও। তো ওই জিনিসটা আমার খুব ভালো হয়েছে। ওই মহিলাটা ছিল হিন্দু। তো আমরা অনেক সময় হিন্দু মুসলিম নিয়ে এত কমেন্ট